বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আমাকে অনেকবার বলেছেন যে ভাই আমাদের 50,000 টাকার মধ্যে এমন একটা পিসি বিল্ড করে দেখান যেখানে আমরা গেমিং, ভিডিও এডিটিং এবং যত রকমের নর্মাল ডে টু ডে লাইফের টাস্ক রয়েছে সমস্তটাই আরামসে করতে পারবো এবং গেমিং ও ভিডিও এডিটিং যেন দুটোই খুব ভালো মতো আমরা করতে পারি 1080p এর ওপরে। এখানে আপনারা তো 4K গেমিং বা 4K ভিডিও এডিটিং করতে পারবেন না, হয়তো 4K ভিডিও এডিটিং কিছুটা করতে পারবেন কিন্তু 4K গেমিংয়ের আশা কখনোই করবেন না। এখানে আপনারা 1080p 60 fps এ গেমিং করতে পারবেন এবং 1080p যে কোনো ফুটেজকে আরামসে এডিট করতে পারবেন। তাছাড়াও বেসিক যদি 4K এডিটিং করতে চান সেটাও আপনারা করতে পারবেন। তাছাড়াও ডেইলি লাইফের বিভিন্ন টাস্ক যেমন অফিস ওয়ার্ক এগুলো আপনারা আরামসে করতে পারবেন, ফটোশপ, লাইটরুম ইউজ করতে পারবেন। সেজন্য বন্ধুরা আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। তাছাড়াও এখানে কোন কম্পোনেন্টকে কেন ইউজ করা রয়েছে, তাছাড়াও তার কী অল্টারনেটিভ রয়েছে সেগুলোর ব্যাপারেও আজকের এই ভিডিওতে কথা বলা হবে। সেজন্য ভিডিওটা দেখবেন পুরোটা, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে প্রথমে আমরা যে কম্পোনেন্টের ব্যাপারে কথা বলবো যেটা হচ্ছে আমাদের কম্পিউটারের ব্রেন বা মাথা, মানে আমাদের প্রসেসরের ব্যাপারে। বন্ধুরা, আমি সবসময় AMDর প্রসেসরকে বেশি প্রেফার করি যেগুলো বেশি ভ্যালু ফর মানি হয়। কিন্তু বর্তমানে যেহেতু ইন্টেল প্রসেসরের যে লো এন্ড রেঞ্জের যে প্রসেসর রয়েছে যেমন i3 বা i5-এর যে লো রেঞ্জের যে প্রসেসরগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশি ভ্যালু ফর মানি হচ্ছে। সেজন্য আমরা এই পিসি বিল্ডের জন্য চুজ করেছি i5 10 জেনারেশনের i5-10400F, যেটা একটা কমেট লেক আর্কিটেকচারের উপর বেস। যদিও এটা 14 ন্যানোমিটার প্লাস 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 টেকনোলজির উপর বেসড, কিন্তু এই যে প্রসেসরটা এটা আপনাদের গেমিং এবং ভিডিও এডিটিং বোথ পারফরমেন্স যথেষ্ট ভালো দেবে। এই প্রসেসরটা ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে 13,500 থেকে 14,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এই রেঞ্জে যেসব প্রসেসর রয়েছে তার থেকে অনেক ভালো পারফরমেন্স কিন্তু এই প্রসেসরটা আপনাদের অফার করবে। যদি আমরা কম্পেয়ার করি Ryzen 5 3600-এর সঙ্গে, সেটার প্রাইস অনেকটা বেশি রয়েছে, যদিও সেখানে পারফরমেন্সও আপনারা অনেকটা বেশি পাবেন। কিন্তু আমরা যদি বেস্ট ভ্যালু ফর মানিকে কাউন্ট করতে চাই তো সেক্ষেত্রে এই প্রসেসরটা কিন্তু সবার উপরে চলে আসে বর্তমান দিনের কথা মাথায় রেখে। আমরা যদি Ryzen 5 2600-এর সঙ্গে এটার কম্পেয়ার করি, সেটাও একটা 6টা কোর 12টা থ্রেডের প্রসেসর। Ryzen 5 3600-ও একটা 6টা কোর 12টা থ্রেডের প্রসেসর, কিন্তু 2600-এর থেকে এই প্রসেসরটা i5-10400F এই প্রসেসরটা কিন্তু বেশি এগিয়ে রয়েছে এবং Ryzen 5 3600-এর থেকে কিছুটা পিছিয়ে রয়েছে। কিন্তু এই প্রসেসরটাতে যে মিনিমাম ফ্রিকোয়েন্সি আপনারা পেয়ে যাবেন সেটা হচ্ছে 2.9 GHz এবং এখানে বুস্ট ফ্রিকোয়েন্সি আপনারা পেয়ে যাবেন 4.3 GHz, যেটা আপনাদের যথেষ্ট ভালো গেমিং পারফরমেন্স অফার করবে। তাছাড়াও এর যে 6টা কোর রয়েছে, মাল্টি থ্রেডিং পারফরমেন্স রয়েছে 12টা থ্রেডের সঙ্গে, সেটা আপনাদের এডিটিং পারফরমেন্সও অনেক বুস্ট আপ করবে। তাছাড়াও এই প্রসেসরে আপনারা 12 MB ইন্টেল স্মার্ট L3 ক্যাশের সাপোর্ট পেয়ে যাবেন। এছাড়াও এটা 65 ওয়াটের TDP এর সঙ্গে আসে। আপনারা জানেন যে ইন্টেলের যে প্রসেসরগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা যে কুলারগুলো দেখতে পাই সেগুলোর কোয়ালিটি একটু খারাপ হয় AMDর তুলনায়। নীল নীল স্টিকার মারা একটা অদ্ভুত দেখতে কুলার আমরা এটার সঙ্গে পেয়ে যাব। আমরা যদিও এই পিসি বিল্ডের জন্য সেপারেট কোনো কুলার এখানে ইনক্লুড করিনি, কারণ এই যে প্রসেসরটা রয়েছে i5-10400F এটাকে আমরা ওভারক্লক কোনোভাবে করতে পারবো না। তাছাড়াও এই যে প্রসেসরটা রয়েছে এই প্রসেসরটা ডুয়েল চ্যানেল মেমোরিকে সাপোর্ট করে 2666 মেগাহার্জ অবধি। সুতরাং যদি ভ্যালুয়ের দিকে কথা বলা হয় 13,500 থেকে 14,000 টাকা হিসেবে, সেই হিসেবে কিন্তু এই 6টা কোর 12টা থ্রেডের প্রসেসর আপনাদের যথেষ্ট ভালো ভ্যালু অফার করে গেমিংয়ের ক্ষেত্রে, ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে। তবে যদি আপনি বেশি ভিডিও এডিটিং করতে চান বা মাল্টিকোর পারফরমেন্স আরও আপনার ভালো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি Ryzen 5 3600-এর সঙ্গে যেতে পারেন, যদিও সেখানে বাজেট আপনাদের কিছুটা বেড়ে যাবে। বন্ধুরা, এবার আমরা কথা বলবো আমাদের মাদারবোর্ডের ব্যাপারে। আমরা জানি AMDর মতো ইন্টেল কিন্তু অতটা স্কেলেবল নয়, মানে ইন্টেলের যে প্রসেসরগুলো রয়েছে প্রত্যেকটা জেনারেশনের প্রসেসরের জন্য আলাদা আলাদা মাদারবোর্ড সেখানে রয়েছে। 9 জেনারেশনের মাদারবোর্ডকে আমরা 10 জেনারেশনে ইউজ করতে পারবো না এবং 10 জেনারেশনের এই প্রসেসরটা যেহেতু LGA 1200 সকেটের উপর বেসড, তো LGA 1200 সকেটের উপর বেসড যে কোনো চিপসেটের মাদারবোর্ড আপনি এখানে লাগাতে পারবেন। তবে যেহেতু আমরা i5-10400Fকে চুজ করেছি তো সেক্ষেত্রে এই প্রসেসরটাকে আমরা ওভারক্লক করতে পারবো না। সেক্ষেত্রে আমরা চুজ করেছি H410-এর উপর বেসড একটা মাদারবোর্ড, যেটা রয়েছে MSI এর তরফ থেকে H410M মাদারবোর্ড, প্রো মাদারবোর্ড।
এই মাদারবোর্ডটা আপনারা ইন্ডিয়ান মার্কেটে মোটামুটি 6,000 টাকা এবং বাংলাদেশের মার্কেটে মোটামুটি 7,000 টাকার মধ্যে আরামসে পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডে আপনারা বেসিক যত ফিচার রয়েছে সেগুলো আরামসে পেয়ে যাবেন। তাছাড়াও এখানে আপনারা দুটো র্যামের স্লট পাবেন এবং এখানে আপনারা পেয়ে যাবেন দুটো NVMe M.2 স্লট এবং এখানে আপনারা আরামসে M.2কে লাগাতে পারবেন। এবং এই যে মাদারবোর্ডটা রয়েছে এই মাদারবোর্ডটা আপনাদের এই 6,000 থেকে 7,000 টাকার মধ্যে দুর্দান্ত ভ্যালু অফার করে, কারণ এই বাজেটে আপনি এখানে যে রকমের ক্যাপাসিটার পাবেন বা যে রকমের আপনি VRM পেয়ে যাবেন সেগুলো অত্যন্ত ভ্যালু ফর মানি। সেই কথা মাথায় রেখে MSI এর মতো একটা ব্র্যান্ডের মাদারবোর্ড আমরা এখানে চুজ করেছি, যেটা H410 এই সকেটের ওপর মানে এই চিপসেটের ওপর বেস্ট এবং LGA1200 সকেটকে আরামসে সাপোর্ট করে। মানে আমরা এখানে ইন্টেলের 10th জেনারেশনের যে কোনো প্রসেসর ইনক্লুডিং i5-10400Fকে আরামসে লাগাতে পারবো। বন্ধুরা এরপর কথা বলবো আমাদের নেক্সট কম্পোনেন্টের ব্যাপারে, যেটা হচ্ছে আমাদের গ্রাফিক্স কার্ড। যেহেতু আমরা 50,000 টাকার PC বিল্ড করছি, সেক্ষেত্রে আমরা 20 থেকে 19,000 টাকা তো আরামসে গ্রাফিক্স কার্ডের পেছনে স্পেন্ড করবই। বর্তমান দিনে গ্রাফিক্স কার্ডের দাম যেহেতু অনেক বেশি রয়েছে, সেক্ষেত্রে আমরা খুব হাই এন্ড একটা গ্রাফিক্স কার্ড এখানে ইউজ করতে পারবো না। নর্মালি 50,000 টাকার PC বিল্ডে আরামসে আমরা 1650 সুপার বা যদি খুব কম হলেও RX 570 তো আরামসে চুজ করতে পারতাম, কিন্তু সেগুলোর দাম বর্তমানে অনেক বেশি রয়েছে এবং ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে এগুলোতে অ্যাভেলেবেলই নেই। সেক্ষেত্রে আমরা বর্তমানে চুজ করেছি 1650 গ্রাফিক্স কার্ডটা, GTX 1650, যেটা আপনাদের 1080pতে বেসিক লেভেলে গেমিং আপনারা করতে পারবেন। যদি লো আর মিডিয়াম সেটিংস করেন AAA টাইটেলে, সেগুলোতে আপনারা 60 FPS এর কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। RX 570 এই গ্রাফিক্স কার্ডের থেকে অনেকটা ভালো পারফর্ম করে, কিন্তু 1650 গ্রাফিক্স কার্ডটা কিন্তু আপনাদের 1050 Ti যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে সেটার থেকে বেশি ভালো পারফরমেন্স দেবে। আর একটা কথা বলে দিই যে 1650 যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে সেটা দুটো ভেরিয়েন্ট রয়েছে, একটা GDDR5 ভেরিয়েন্ট, একটা GDDR6 ভেরিয়েন্ট। এই GDDR6 ভেরিয়েন্টের জন্য আপনাদের কিন্তু এক্সট্রা কোনো মানি চার্জ করা হয় না, কারণ GDDR6 যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে সেটা কিন্তু GDDR5-এর অল্টারনেটিভ, মানে পরবর্তীতে NVIDIA নিজে থেকেই রিলিজ করেছে। সেক্ষেত্রে আপনাদেরকে যদি GDDR5 বা GDDR6-এর মধ্যে প্রাইসের অনেকটা বেশি গ্যাপ দেখতে পান, মানে 2-3 হাজার টাকা বেশি নিচ্ছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই GDDR5ই চুজ করবেন। কিন্তু যদি আপনি দেখেন যে 500-600 টাকা এদিক ওদিক হচ্ছে, সেক্ষেত্রে আপনি GDDR6-এর দিকে অবশ্যই যাবেন। তো এই যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে 1650, এটা আপনাদের এডিটিং পারফরমেন্সও কিন্তু বেশ ভালো দেয়, কারণ এখানে NVIDIA NVENC কোডেকের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে এটাতে আপনারা 896টা CUDA কোর পেয়ে যাবেন। এই যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে এটা 128 বিটের মেমোরি ইন্টারফেস উইডথের সঙ্গে আসে। তাছাড়াও এই যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে এটা মাত্র 75 ওয়াটের যে পাওয়ার সাপ্লাই সেটাই এটা রিকোয়ার করে, মানে এখানে মোটামুটি 300-350 ওয়াটের PSU লাগালেই কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা টোটাল PC এর সঙ্গে আরামসে রান করতে পারবে। তবে যদি আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে 1650 সুপার বা RX 570 পেয়ে যান এবং অনেকটাই কম প্রাইসে পেয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই সেই গ্রাফিক্স কার্ডগুলো চুজ করবেন। কিন্তু আপনি যদি ফার্স্ট হ্যান্ড মার্কেটে 1650 নিতে যান, মোটামুটি আপনি 18-19 হাজার টাকা মোটামুটি এর বাজেট পড়ে যাবে। কোনো জায়গায় অনেক কমেও হয়ে যেতে পারে, 15-16 হাজার টাকায়। নর্মাল সময়ে 12-12.5 হাজার টাকায় আরামসে এই গ্রাফিক্স কার্ডটা পাওয়া যায়, কিন্তু বর্তমানে এটার দাম মোটামুটি 16, 17, 18 এরকম দামে পাওয়া যাচ্ছে। আমি নিজেও এই গ্রাফিক্স কার্ডটা কিছুদিন আগে কিনেছি, বাই করেছি, যেটার দাম আমার কাছে পড়েছে 16,000 টাকার মতো। কিন্তু আপনারা হয়তো বর্তমান দিনে সেরকম 16,000 টাকায় নাও পেতে পারেন। আমি নিজেও অনেকটা বেশি প্রাইস পে করেছি, কিন্তু আপনাদের হয়তো আরও বেশি প্রাইস পে করতে হতে পারে। সেক্ষেত্রে গ্রাফিক্স কার্ডের জন্য আমরা ধরে নিলাম হার্ডলি আপনাদের 17 থেকে 18 হাজার টাকা কি 19 হাজার টাকা খরচা হতে পারে। বন্ধুরা এরপর কথা বলবো আমরা আমাদের র্যামের ব্যাপারে। যেহেতু আমরা খুব বেশি বাজেট এখানে র্যামের পেছনে স্পেন্ড করতে পারবো না, তাই জন্য আপাতত আমরা একটা 8GB এর সিঙ্গেল স্টিক ইউজ করব। পরে অবশ্যই আপনারা আরেকটা 8GB এর র্যাম স্টিক এখানে অ্যাড করবেন। যদি বর্তমানে একটু বাজেট বাড়াতে পারেন 3-4 হাজার টাকা, সেক্ষেত্রে আর একটা 8GB এর র্যাম স্টিক এখানে ইউজ করবেন। সেক্ষেত্রে আমরা ইউজ করেছি কর্সায়ারের তরফ থেকে অত্যন্ত পপুলার ভেনজেন্সের 3200 মেগাহার্জের র্যাম কিট, যেটার একটার প্রাইস মোটামুটি 4,500 টাকার মধ্যে আপনারা আরামসে ইন্ডিয়ান এবং অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশের মার্কেটে
পেয়ে যাবেন। আপনারা বলবেন কেন আমরা 3200 মেগাহার্জ চুজ করলাম, এখানে তো 2666 মেগাহার্জ অবধি এই প্রসেসরটা সাপোর্ট করে, তো সেক্ষেত্রে 2666 মেগাহার্জ, 3000 মেগাহার্জ এবং 3200 মেগাহার্জের দামের খুব একটা তফাৎ নেই, সেজন্য আমরা এটাকে ইউজ করেছি। যদি আপনারা চান 2400 মেগাহার্জও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা বেশ কিছুটা প্রাইস হয়তো সেখানে সেভ করবেন। মোটামুটি 3700-3800 টাকায় ওই র্যাম স্টিক 8GB এর র্যাম স্টিক আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে। তবে আমার মতে আপনারা 3200 মেগাহার্জের দিকে যান, যদিও ইন্টেল প্ল্যাটফর্ম অতটা হাই ফ্রিকোয়েন্সি মেমোরি মডিউলের জন্য অতটা বেশি মানে রিকোয়ারমেন্ট নয়। আপনারা যদি AMDর প্ল্যাটফর্মে এখানে পিসি বিল্ড করতেন, আমি আপনাদের বলতাম অবশ্যই নিতে হবে 3200, তার নিচে নিলে হবেই না। কিন্তু ইন্টেলের ক্ষেত্রে আপনারা যদি 2400ও নেন, সেক্ষেত্রে খুব বেশি সমস্যা হবে না, সেক্ষেত্রে আপনারা কিছুটা টাকা কিন্তু সেভ করতে পারবেন। তবে আমার মতে আপনারা যান 3200 মেগাহার্জের এই র্যামের দিকে, এবং পরবর্তীকালে আপনারা সেম টু সেম আপনারা যদি অন্য কোনো র্যামও চুজ করেন, সেক্ষেত্রে সেম টু সেম আর একটা সেম মেগাহার্জ, সেম ব্র্যান্ডের, সেম লেটেন্সি, সেম ব্র্যান্ডের র্যাম, এবং যদি 8GB চুজ করেন পরবর্তীকালে আরেকটা সেম 8GB র্যাম আপনারা অ্যাড করবেন। এক্ষেত্রে এই যে র্যামটা রয়েছে কর্সায়ারের তরফ থেকে, এটার যে হিট সিঙ্ক রয়েছে সেটা কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি এবং সুন্দরভাবে হিট ডিসিপেট করতে পারে। এখানে এই র্যামটাতে আপনারা হাই এন্ড কোনো সুন্দর দেখতে 8GB হয়তো পাবেন না, কিন্তু এই যে র্যামটা রয়েছে এটার পারফরমেন্স দারুণ দারুণ দারুণ, সেই জন্য কিন্তু আমরা এই পিসি বিল্ডের জন্য এই র্যামটা চুজ করলাম। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের স্টোরেজ সলিউশনের জন্য। যেহেতু আমরা এখানে একটা গেমিং ভিডিও এডিটিংয়ের অল পারপাস পিসি বিল্ড করছি, সেক্ষেত্রে আমাদের পিসিতে টোটাল একটা স্ন্যাপিনেসের কিন্তু অনেক বেশি প্রয়োজন। সেক্ষেত্রে অবশ্যই আমরা এখানে একটা এসএসডিকে ইনক্লুড করব, কিন্তু যেহেতু আমাদের বাজেট খুব বেশি নয়, সেক্ষেত্রে আমরা একটা NVMe M.2 এসএসডি এখানে ইনক্লুড করতে পারিনি, কিন্তু নর্মাল SATA এসএসডিও আপনাদের খুব ভালো পারফরমেন্স দেবে। কিন্তু এখানে যেহেতু দুটো SATA পোর্ট রয়েছে, তার কথা মাথায় রেখে আমরা নর্মালি একটা যে M.2 SATA যে এসএসডিগুলো রয়েছে, যেটা নর্মাল যে SATA এসএসডি রয়েছে 2.5 ইঞ্চের ফর্ম ফ্যাক্টরে, তার প্রায় সমান প্রাইসেই পাওয়া যাচ্ছে। 100 টাকা বেশিতে হয়তো আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে 3300-3400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন WD গ্রিনের 240GB এই এসএসডিটা, যেটা আমরা এই পিসি বিল্ডের জন্য চুজ করেছি। আপনারা এটা আরামসে চুজ করতে পারেন, দুর্দান্ত পারফরমেন্স পেয়ে যাবেন। তবে M.2 দেখে আপনারা কখনোই ভাববেন না এটা একটা NVMe M.2 এর মতো ভালো পারফরমেন্স দেবে। তবে একটা নর্মাল হার্ড ডিস্ক, যেটা ট্র্যাডিশনাল হার্ড ডিস্ক রয়েছে 7200 মেগাহার্জ বা 5400 মেগাহার্জের, তার থেকে কিন্তু অনেক ভালো পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন এই এসএসডিতে। এই এসএসডিটা সেজন্য আমরা এই পিসি বিল্ডে চুজ করলাম। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের PSU বা পাওয়ার সাপ্লাই ইউনিটের ব্যাপারে। যেহেতু আমরা একটা হাই এন্ড পিসি বিল্ড করছি 50,000-এর, সেক্ষেত্রে আমরা কোনো বেসিক পাওয়ার সাপ্লাই, এখানে চিপ পাওয়ার সাপ্লাই ইউজ করিনি। আমরা ইউজ করেছি কর্সায়ারের তরফ থেকে CV450, যেটা একটা 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই, এবং এটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড, যেটা আপনাদের সুন্দর স্টেবিলিটি এবং পারফরমেন্স প্রোভাইড করবে। আপনারা যদি ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে এই PSUটা কিনতে চান, তাহলে ইন্ডিয়ান মার্কেটে মোটামুটি 3000 টাকার কাছে এবং বাংলাদেশে 3500 টাকার কাছে আরামসে পেয়ে যাবেন। আপনারা যদি 1650 বা 1650 সুপার ইউজ করেন, তাহলে 450 ওয়াটের PSU আপনাদের জন্য মোর দ্যান ইনাফ হবে। কিন্তু আপনারা যদি ইউজ করেন RX 570, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি CV550 যে PSUটা রয়েছে সেটা চুজ করুন। কিন্তু 1650 গ্রাফিক্স কার্ড যেহেতু ইউজ করেছি, সেক্ষেত্রে আপনাদের 450 ওয়াটের PSU কিন্তু মোর দ্যান এনাফ। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের কেবিনেটের ব্যাপারে। বেশিরভাগই আমি বলি আপনারা কেবিনেটটা নিজের পছন্দের মতো চুজ করুন। তবে আপনারা বলেন যে আপনি একটা কেবিনেট চুজ করে দিন, সেক্ষেত্রে আমরা চুজ করেছি চিপট্রনিক্সের তরফ থেকে MX3, যেটা একটা 2500 থেকে 3000 টাকার মধ্যে আপনারা আরামসে ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন। এবং এই যে ক্যাবিনেটটা রয়েছে, এখানে একটা 120 mm এর ফ্যানও ইনক্লুডেড রয়েছে। তাছাড়াও এখানে যে হিট ডিসিপেশন রয়েছে, যে এয়ার ফ্লো রয়েছে, সেটাও এই বাজেট অনুযায়ী ঠিকঠাক রয়েছে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ক্যাবিনেট চুজ করতে পারেন। তাছাড়াও এখানে সাইডে সুন্দর H2H টেম্পার্ড গ্লাসও আপনারা দেখতে পাবেন, এবং এই বাজেটে সেটা অত্যন্ত ভ্যালু ফর মানি রয়েছে। তাছাড়াও যদি আমরা টোটাল সমস্ত পিসি পার্টের প্রাইসকে এক করি, তাহলে ইন্ডিয়ান মার্কেটে মোটামুটি 49,500 টাকা এবং বাংলাদেশের মার্কেটে 51,500 টাকার মধ্যে আপনারা এই পিসি বিলটা করতে পারবেন। এই পিসি বিলটা আপনারা 1080p যে কোনো ধরনের গেমিং 60 FPS করতে পারবেন। কিছু কিছু গেমিংয়ের সেটিংস হয়তো মিডিয়াম টু লো করতে হতে পারে, তবে মডার্ন যে কোনো টাইটেল আপনারা 1080pতে খেলতে পারবেন এবং 60+ FPS আপনারা আরামসে অ্যাচিভ করতে পারবেন। তাছাড়াও এখানে আপনারা যদি ভিডিও এডিটিং করতে চান, ফটো এডিটিং করতে চান, সেগুলো আরামসে করতে পারবেন। তবে আমি আপনাদের প্রথম যে জিনিসটা সাজেস্ট করব, সেটা হচ্ছে বাজেট যদি একটু বাড়াতে পারেন, সেক্ষেত্রে আপনি 8GB এর জায়গায় একটা 16GB এর র্যাম
চুজ করতে পারেন। তবে গ্রাফিক্স কার্ডের দাম যেহেতু অনেক বেশি রয়েছে বা অন্যান্য কম্পোনেন্টের দাম অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে আমরা আপাতত একটা 8GB র্যামই কিন্তু চুজ করলাম। আশা করছি এই ভিডিওটা দেখে আপনাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। আপনারা 50,000-এর মধ্যে আপনাদের ড্রিম পছন্দের বেস্ট টু বেস্ট পিসি আশা করছি বানাতে পারবেন। তাছাড়া এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে করে দেবেন শেয়ার, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, এবং এইরকম ধরনের টেক ভিডিও দেখার জন্য অবশ্যই দ্য আরমান্সকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা জোরে প্রেস করে দেবেন। দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।